হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো কোরেক্স এলএস সিরাপটি সম্পর্কে। তো এই কোরেক্স এলএস সিরাপটির ইউজ, ডোজ, বেনিফিট সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো যে কী সমস্যা থাকলে কতটা ডোজ হবে আর কতটা কাজ করে থাকে এই কোরেক্স এলএস সিরাপটি। বন্ধুরা, আপনারা সবাই অবগত যে কোরেক্স সিরাপটি খুবই ফেমাস ছিল এবং এই কোরেক্স ডিএক্স যে সিরাপটি বর্তমান বার হয়েছে এর যে ভেরিয়েন্ট ছিল আলাদা, তার জন্য এই সিরাপটি খাওয়ার পরে অনেকটা সাইড ইফেক্ট হতো এবং এর মিস ইউজ হতো। এই জন্য এই কোরেক্স সিরাপটিকে গভর্নমেন্ট ব্যান করে দিয়েছিল। তাই এই কোরেক্স কোম্পানি, ফাইজার কোম্পানি কি করলো, এই সিরাপটিকে অন্য ভেরিয়েন্টে বার করলো, যেটা কোরেক্স ডিএক্স এবং কোরেক্স এলএস এইরকম ভেরিয়েন্টে বার করলো এবং নাম কিন্তু একই রাখলাম। তো এই যে কোরেক্স এলএস সিরাপটি রয়েছে, এই কোরেক্স এলএস সিরাপটি হলো একটি এক্সপেক্টন ব্রঙ্কোডাইলেটর মিউকুলাইটিস একটি সিরাপ। এই সিরাপটি সাধারণত যদি বুকে কফ জমে থাকে সেই কফটাকে বাইরে বের করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই কোরেক্স এলএস সিরাপটি যে কোম্পানি তৈরি করেন সেটা কিন্তু খুবই দামি কোম্পানি এবং বিশ্ব মানের কোম্পানি, সেটার নাম হলো ফাইজার। এই কোরেক্স এলএস সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো লেভোসালবুটামল, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং গুয়াফেনাসিন। এই তিনটি কম্পোজিশন দিয়ে এই কোরেক্স এলএস সিরাপটি তৈরি। বন্ধুরা, এই কোরেক্স এলএস সিরাপটি সাধারণত 100 ml এর হয়ে থাকে। 100 ml এর বর্তমান যে দাম সেটা হলো 130 টাকায়। এই সিরাপটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়, তবে কেনার আগে এবং খাওয়ার আগে বা কাউকে খাওয়ানোর আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নেবেন। বন্ধুরা, এই কোরেক্স এলএস সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে প্রতি 5 ml সেটা হলো লেভোসালবুটামল রয়েছে 1 mg, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 30 mg এবং গুয়াফেনাসিন রয়েছে 50 mg, যেগুলি অন্যান্য কফ সিরাপগুলির মধ্যেই পাওয়া যায়। বন্ধুরা, এই সিরাপটি বুকে যদি কফ জমে থাকে এবং সেই কফ বাইরে বের হতে না যায় এবং বুকে কফ জমে থাকার কারণে সাই আওয়াজ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, সেগুলি কন্ডিশনে এই সিরাপটি ডক্টর দিয়ে থাকেন এবং খুব ভালো কাজ পাওয়া যায়। কোরেক্স এলএস সিরাপটি এই সমস্ত সমস্যার ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। ডক্টর সেই জন্য এই কোরেক্স এলএস সিরাপটি প্রচুর পরিমাণে প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, এই সিরাপটি ব্রঙ্কোডাইলেটর একটি সিরাপ। বুকে যদি কফ জমে থাকে এবং সেই কফকে বাইরে বের করতে সাহায্য করে। এই ধরনের কফের ক্ষেত্রে এই সিরাপটি সাধারণত ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, এই কফ সিরাপটির কি সঠিক ডোজ হবে সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো, তবে এই সিরাপটির বয়স অনুপাতে এই ডক্টর এর ডোজ নির্ধারণ করে থাকেন। বন্ধুরা, এই কফ সিরাপটি অর্থাৎ কোরেক্স এলএস কফ সিরাপটি অ্যাডাল্টসদের ক্ষেত্রে 10 ml করে দিনে 3 বার এবং বাচ্চাদের ক্ষেত্রে, যেমন বাচ্চার বয়স যদি 3 বছর থেকে 5 বছরের মধ্যে হয় তাহলে 4 থেকে 5 ml করে দিনে 3 বার এবং বাচ্চার বয়স যদি 5 বছর থেকে 7 বছরের মতো হয় তাহলে 5 ml করে দিনে 3 বার এবং বাচ্চার বয়স যদি আরও এর থেকে কম হয় সেক্ষেত্রে ডক্টর ওজন বয়স অনুযায়ী ডক্টর এই সিরাপটির ডোজ নির্ধারণ করে থাকেন। বন্ধুরা, এই সিরাপটি খাওয়ার পরে কি কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে? তো এই সিরাপটি খাওয়ার পরে কিছু কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে, তবে সম্পূর্ণ সাইড ইফেক্টগুলি যে দেখা দেবে সেগুলি কিন্তু সবার ক্ষেত্রে হয় না। তো কমন যে সাইড ইফেক্টগুলি দেখা দেয় তার মধ্যে নোসিয়া, ভমিটিং, ডায়রিয়া, আপসেট স্টোমাস পেন, অ্যালার্জিক রিয়াকশন, ডাইজনেস, হেডেক, রেজ, হ্যাবিস, ট্রাম্পস, পালমিটেশন, মাসল কার্ভ এগুলি সমস্যা দেখা দিতে পারে, তবে এগুলি সমস্যা সবার ক্ষেত্রে দেখা নাও দিতে পারে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের এই কোরেক্স এলএস সিরাপটি নিয়ে ছোট্ট এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।